আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আমাদের খিসা বাগানগুলোর মধ্যে একটি বাগানে দাঁড়িয়ে আছি এখন। দেখেন যখন বিশাল গাছগুলো ভরে ফলন দেয়, দেখতে কিন্তু মাশাআল্লাহ দারুণ লাগে বলেন। আমগুলো কিন্তু এখন বড় হয়েছে এবং ঝুলতে শুরু করেছে থোকায় থোকায়। দেখতে দারুণ লাগছে। আমগুলো গাছ সামনে দাঁড়িয়ে থাকলে এমনি মন ভালো হয়ে যায়। আমি আপনার কাছে যাই একটু দেখতে পাবেন। আমগুলোর সাইজ দেখেন কি সুন্দর হয়েছে এখন আগের তুলনায়। দেখেন আমগুলো মাশাআল্লাহ। ইনশাল্লাহ আমরা ঈদের পর থেকে আমগুলো পরিপক্ক হবে আপনাদের দেওয়ার জন্য। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।